আসসালামু আলাইকুম। আকিবেটি স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আকিবেটি স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অনার্স থার্ড ইয়ারের সাজেশন নিয়ে আলোচনা করব। সাবজেক্টটা হলো রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি ফিকশন। এখানে আমি 10টি কোশ্চেন আলোচনা করব, মানে 10টি কোশ্চেন এখানে ইনক্লুড করা আছে। তবে সব থেকে সুবিধার যে বিষয়টা হলো যে এখানে খোঁজাখুঁজির কোনো ঝামেলা নেই, কারণ এখানে পেজ নাম্বারটা আমরা উল্লেখ করে দিয়েছি। আপনারা অতি সহজেই পেজ নাম্বারটা খুঁজে পেতে পারেন। তবে এই 10টি প্রশ্ন যদি আপনারা সুন্দর করে পড়েন তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় আপনারা এর মধ্যে 5টি প্রশ্ন কমন পাবেন। চলুন তাহলে দেখে নেই এই 10টি প্রশ্ন কি কি। অর্ণব থেকে প্রশ্ন আসছে, প্রশ্ন ইনপুট করছে হচ্ছে দুইটা। নাম্বার 1, ডিসকাস দি থিম অফ এন্টি কলোনিস্টস অ্যান্ড এন্টি কলোনিস্ট ইন আফ্রাবেন্স অর্ণব। এটা হচ্ছে স্টাডি গাইডের সরি এখানে হচ্ছে এটা মিস্টেক আছে। স্টাডি গাইডের পেজ নাম্বার হচ্ছে 53। নাম্বার 2, সেটা হচ্ছে অ্যাটেম্পট আ ক্যারেক্টার স্কেচ অফ ইমো ইমো ইমোয়েন্টা। এটা হচ্ছে আপনারা পাবেন স্টাডি গাইডের 56 নাম্বার পেজে। তারপর হচ্ছে রবিনসন ক্রুসো থেকে এখানে আমরা 3টি কোশ্চেন ইনক্লুড করছি। আপনারা এই 3টি কোশ্চেন অবশ্যই ভালো করে পড়বেন। তবে এই যে পেজ নাম্বার উল্লেখ করা হয়েছে প্রত্যেকটা পেজে আপনারা পাবেন স্টাডি গাইড থেকে। আচ্ছা, 3 নম্বর কোশ্চেনটা হলো রাইট আ নোট অন দি থিম অফ সিন পানিশমেন্ট অ্যান্ড রিপিটেন্স ইন রবিনসন ক্রুসো। এটা হচ্ছে 145 নম্বর পেজ। 4 নম্বরটা হলো যে কমেন্ট অন দি থিমস অফ কমার্স ইন দি নভেল রবিনসন ক্রুসো অর ক্রুসো অ্যাজ আ ইকোনমিক ম্যান। এটা হচ্ছে 134 নম্বর পেজে পাবেন। তারপর 5 নম্বর কোশ্চেনটা হলো কমেন্ট অন দি স্পিরিচুয়াল রিজেনারেশন অফ রবিনসন ক্রুসো। এটা হচ্ছে 133 নম্বর পেজে পাবেন। তারপরটা হচ্ছে টম জন্স থেকে আমরা 2টি কোশ্চেন এখানে ইনক্লুড করছি। 6 নম্বর কোশ্চেনটা হলো ইভালুয়েট হ্যান্ডি ফিল্ডিংস আউট অফ ক্যারেক্টারাইজেশন ইন টমস জন। এটা হচ্ছে 205 নম্বর পেজে পাবেন। 7 নম্বর কোশ্চেনটা হলো এক্সামিন দি কন্টেম্পোরারি সোশ্যাল ট্রেটস ডিপিক্ট ইন টম জন্স। এটা হচ্ছে 207 নম্বর পেজে পাবেন। আপনারা কিন্তু অবশ্যই এই কোশ্চেনগুলো পরীক্ষার হলে যাওয়ার আগে অনেক সুন্দরভাবে প্রিপারেশন নেবেন, যেন আপনারা খুব সহজেই প্রত্যেকটা প্রশ্নের অর্থাৎ 5টা প্রশ্নের অ্যান্সার অতি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। তবে আপনারা একই পড়া বারবার পড়বেন। এই 10টা প্রশ্নই অনেক সুন্দর করে অনেক বেশি সময় দিয়ে বারবার পড়বেন, যেন পরীক্ষার হলে আপনারা ভুলে না যান, সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে অ্যানাদার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 8 নম্বর কোশ্চেনটা হলো হাউ ডাজ সুইফট স্যাটারাইজ সাইজ ইন গালিভারস ট্রাভেলস। এটা হচ্ছে 351 নম্বর পেজে আছে। 9 নম্বর কোশ্চেনটা হলো কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট বিটুইন দি কিং অফ লিলিপুট অ্যান্ড দি কিং অফ ব্রবডিংন্যাগ। এটা হচ্ছে 351 নম্বর পেজে। সর্বশেষ যে কোশ্চেনটা হলো 10 নম্বর কোশ্চেন, সেটা হলো এক্সামিন সুইফটস ইউজ অফ লেমন গালিভার্স অ্যাজ আ নারেটর অ্যান্ড আ অবজারভার। এটা আসলে স্টাডি গাইডে নেই, এটা আপনারা নোট কালেক্ট করে পড়ে নিতে পারেন। তবে যদি সময় না থাকে এই কোশ্চেনটা না পড়লেও প্রবলেম নাই। তাহলে আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ততক্ষণ তো আমাদের সঙ্গেই থাকবেন।